আসসালামু আলাইকুম। নতুন আরেকটি আনবক্সিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পারতেছেন আমার সামনে দুটো স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচ দুটো কিন্তু আমাদের টেকডেনের শোরুমে একবারে নিউ আসছে। তো এর আগে কিন্তু আমাদের টেকডেনের শোরুমে ইমিকি TG1 এসেছিল, বাট এখন হচ্ছে ইমিকি ST1 স্কোয়ার শেপের এই স্মার্ট ওয়াচটি। দেখতে পারতেছেন 1.78 ইঞ্চি AMOLED ডিসপ্লে এবং অলওয়েজ অন ডিসপ্লে, সাথে ব্লুটুথ কলিং ফিচার। তো বেশি দেরি না করে দেখি স্মার্ট ওয়াচটা আজকে আনবক্সিং করি। তো এটার মূলত দুইটা কালার হয়ে থাকে, একটা ব্রাউন কালার আর একটি হচ্ছে ব্ল্যাক। তো দুইটা কালারই আমরা এখন আনবক্সিং করব। তো সবার আগে আনবক্সিং করি ব্ল্যাক কালারটা। দেখতে পারতেছেন অলরেডি আমি আনবক্সিং করে ফেলেছি ব্ল্যাক কালারটা। স্পিকার, ব্রাউন কালার। এটা কিন্তু মেটাল বডি, তাছাড়া অ্যামোলেড ডিসপ্লে অলওয়েজ অন অপশন আছে এবং কলিং ফিচার পেয়ে যাচ্ছেন এটাতে। IP68 ওয়াটারপ্রুফ, হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং করা যাবে না। তো দেখি বক্সের ভিতরে আর কি আছে। বক্সের ভিতরে সিম্পল একটা ম্যাগনেটিক চার্জিং কেবল আর একটা ম্যানুয়াল আছে। স্মার্ট ওয়াচটা কীভাবে কানেক্ট করবেন, কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলেই এই স্মার্ট ওয়াচটি কী অ্যাপস দিয়ে কানেক্ট করতে হয় সেটা জানতে পারবেন। তো একটু ওপেন করে দেখি স্মার্ট ওয়াচটা। সো ডান পাশ থেকে বাম দিকে সোয়াইপ করলে এখানে কিন্তু আপনি সব ফিচারগুলো পেয়ে যাবেন। কলিং ফিচার, অ্যালার্ম, এটাতে কিন্তু গেমসও আছে, গেমস খেলতে পারবেন এই স্মার্ট ওয়াচটিতে। তো এটা হচ্ছে ইমিলেবের একটা স্মার্ট ওয়াচ, ইমিকি ST1। তো এই স্মার্ট ওয়াচটাতে কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, অলওয়েজ অন ডিসপ্লে পেয়ে যাবেন, সাথে কলিং ফিচার। তো এই স্মার্ট ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান অবশ্যই আমাদের টেকডেনের শোরুমে চলে আসবেন। তো এই ছিল ইমিলেবের ইমিকি ST1 এর আনবক্সিং ভিডিও। এরকম আরও নতুন নতুন স্মার্ট ওয়াচের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।